আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। এখন আমি আলোচনা করব অলকফ এই সিরাপটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা সাধারণত একটা ইনানি মেডিসিন। এটা প্রাকৃতিক কফ নিরাময় এবং কাশি নিরাময়ের একটা সিরাপ। এরপরে আসি, এটা কোন কোন রোগের জন্য সেবন করা যায়। এটা বাচ্চার যদি আপনার কাশি থাকে, কফ থাকে, সেই কফ নিরাময়ে আপনি এই অলকফ সিরাপটি সেবন করাতে পারেন। এটি একটি শরবত তুলসী, এটা তুলসীর নির্যাস দিয়ে তৈরি একটা সিরাপ। এরপর আসি এটা সেবন মাত্রা নিয়ে। এটা সাধারণত আপনি 1 চামচ করে দৈনিক 3 বার আপনার বাচ্চাকে সেবন করাতে পারেন। আর এটা যেহেতু আপনার হার্বাল একটা সিরাপ, তাই এটায় তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা সাধারণত সুসহনীয়। তারপরও যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন বিএমডিসি রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি সবার থেকে। আল্লাহ হাফেজ।